ভুল ভুল আর ভুল, জীবনের প্রতিটি পদক্ষেপে কিছু না কিছু ভুল করেই চলেছিস। একটা মাত্র ভুল জীবনের সুন্দর পথ থেকে দূর করে দিতে পারে জেনেও এই ভুলের শেষ নাই। আর প্রতিটি ভুল করার পরেও তোর ভুলগুলিকে যেন কেউ ধরিয়ে দেয় এমন কাউকে খুঁজছিস। তো শোন, তোর ভুলগুলিকে ধরিয়ে দেওয়ার মতো তোর থেকে ভালো কাউকে কখনোই পাবি না। আরে তুই কি ভাবছিস তোর প্রিয় মানুষটি কাছে এসে তোকে তোর ভুলগুলি ধরিয়ে দেবে, তোকে কাছে এসে বলবে? কোনো ব্যাপার না, যদি স্বপ্নেও এসব ভেবে থাকিস তবে তুই একটা মস্ত পাবি। আরে সমাজের লোকের ওপর তুই বিশ্বাস করছিস, ভাবছিস তারা এসে তোকে সাহস যোগাবে? আরে না, এই সমাজের লোকেরা শুধু মজা নিতে জানে, আসলে তোর ভালো মনে তাদের কিছু চায় আসে না। তোর ভালো সময়ে তারা পাশে থাকবে আর খারাপ সময়ে তোর সমালোচনা নিয়েই ব্যস্ত থাকবে। শুধু একজনই আছে যে তোকে নিয়ে ভাবে, আর সেটা তুই। তুই আজ বারে বারেই ভুল করে চলেছিস, তাই তো? তবে আর নয়, এটা এখন তোর সময় ভুলগুলিকে শুধরে ফেলার। কি তোর ভুলের কারণগুলি তুই খুঁজে পাসনি? তাহলে আর একবার তোর ভুলগুলির কথা স্মরণ কর। কি সেই ভুল? পরীক্ষায় ভালো ফল হয়নি, এর কারণ কি? নিশ্চয়ই ভালোভাবে পড়া হয়ে ওঠেনি। তোর কাছের মানুষ তোকে ছেড়ে চলে গেছে, নিশ্চয়ই তার সাথে খারাপ ব্যবহার করেছিস, নিশ্চয়ই তোদের মধ্যে কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে। যা কিছুই ভুল করে থাকিস না কেন, তার কারণগুলি আগে জান, সেই কারণগুলিই হবে তোর সমাধান। খারাপ ফল হয়েছিল, এবার ভালো হবে, শুধু তোকে ভালো ব্যবহার করতে হবে। খারাপ ব্যবহার করেছিলিস, এবার ভালো ব্যবহার করবি। এইভাবে সকল কারণগুলিকে চিহ্নিত করে সেই মতো অ্যাকশন নিলে ভুল নামক শব্দটাই একদিন তোর জীবন থেকে মুছে যাবে, যেটা এখন তোর জীবনে ভীষণই দরকার। আজ সমাজ তোকে নিয়ে হাসি ঠাট্টাই ব্যস্ত, তারা ভাবছে তোর এই ভুলগুলির জন্যই তুই কোনোদিন সফল হতে পারবি না। তাই তোর জীবনে আজ তোর প্রয়োজনটুকু সব থেকে বেশি। তুই কি চাস না নিজেকে সঠিক প্রমাণ করতে? তুই কি চাস না ভুলগুলিকে শুধরে নিয়ে সুন্দরভাবে বাঁচতে? আর কতদিন সহ্য করবি সমাজের এই অবহেলা? আর অকারণে টেনশন করার সময় এখন নয়, মাথা ঠান্ডা কর আর উপায় কর। স্বীকার করে নে তোর সকল দোষ, আর দোষগুলিকে তোর জীবনের যোগ্যে আহুতি দে। দেখ দাও দাও করে চলে উঠবি তোর যোগ্যে রাখবি, ভুল পথ থেকে সরে এসে সঠিক পথ বেছে নে। আমার দৃঢ় বিশ্বাস আছে তোর প্রতি, জানি সঠিক পথ তুই বেছে নিতে পারবি। এ কাজে যত পরিশ্রমই করতে হোক না কেন, জানি তা তুই করবি।